গরমের সময় ঘন ঘন লোডশেডিং হয়, সেজন্য আমাদের প্রয়োজন হয় ইমার্জেন্সি এলইডি বাল্ব। তো এটা হচ্ছে সুপারস্টারের ইমার্জেন্সি এলইডি বাল্ব। তো এই বাল্বটা বিদ্যুৎ না থাকলেও প্রায় 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ দিতে সক্ষম। তো যখন বিদ্যুৎ থাকে না তখন এই ইমার্জেন্সি বাল্বটি 5 ওয়াটের মতো ব্যাকআপ দেয়, কিন্তু যখন ইলেকট্রিসিটি থাকে তখন এটা 10 ওয়াট ব্যাকআপ দেয়। তো এই বাল্বটা রিপেয়ার করব এবং এটা খুবই প্রয়োজনীয় হবে, কারণ গরমের মধ্যে ইলেকট্রিসিটি কিন্তু চরম আকারে সমস্যার সৃষ্টি করে। তো এটা একটু দেখব যে আসলে এটা কাজ করছে কিনা প্রপারলি। তো সেটা চেক করার জন্য এটা যেহেতু এমার্জেন্সি বাল্ব, একটা স্ক্রুড্রাইভার নিয়ে জাস্ট পিছনে যে ব্যাক সাইডের যে 2টা টার্মিনাল আছে এই 2টা কিন্তু শর্ট করলেই বাল্বটা জ্বলে উঠবে। যেহেতু জ্বলে উঠছে না, তো চলুন রিপেয়ার শুরু করা যাক। ফার্স্টেই বাল্বটাকে এখান থেকে খুলে নিতে হবে এবং এমনভাবে খুলতে হবে যাতে ভেঙে না যায়। এর জন্য প্রয়োজন হবে একটা ছুরি। এই ছুরিটা দিয়ে এখান থেকে বাল্বটা খুলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই ছুরিটার সাহায্যে বাল্বটা খোলার চেষ্টা করছি বা ওপেন করার চেষ্টা করছি। তো বাল্বটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাল্বটির ভিতরে একটা লিথিয়াম ব্যাটারি আছে এবং এই ব্যাটারিটাতেই সমস্যা। তো আমরা এই ব্যাটারিটা চেঞ্জ করব। সেই জন্য ফার্স্টে প্রয়োজন হবে যে এখান থেকে ব্যাটারি ক্লিপটা ডিসেবল করে নিব এবং এরপরে একটি সেম টাইপের একটি লিথিয়াম ব্যাটারি নিব। এই ব্যাটারি সেলটা হচ্ছে ল্যাপটপের লিথিয়াম ব্যাটারি সেল। এটা আমি ক্যাপাসিটি টেস্ট করে পেয়েছি 1426 মিলিঅ্যাম্প পাওয়ার। তো এখন এই ব্যাটারিটা রিপ্লেস করে এই ব্যাটারিটা এটার সাথে এখানে যে কেবল ক্লিপটা আছে এটার সাথে কানেক্ট করব। তো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কেচি দিয়ে ব্যাটারির এই সিলটা ছিঁড়ে নিতে হবে। এই সিলটা এমনভাবে ছিঁড়তে হবে যাতে পরবর্তী ব্যাটারির জন্যও এই সিলটাকে পুনরায় ব্যবহার করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন ব্যাটারিটার থেকে আমি সিলটা সুন্দর মতো কেটে নিয়েছি। এখন মূল ব্যাটারিটা পেয়েছি এবং এখান থেকে এই কেবলটা কিন্তু রাখবো। জাস্ট এই কেবলটা সহ এই ব্যাটারিটাতে রিপ্লেস করে কানেকশান করব। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে সোল্ডার আয়রনের সাহায্যে এই কেবলগুলো এখান থেকে খুলে নিতে হবে। এখানে পুরানো ব্যাটারির যে কেবলটা আছে সেটা আমি সুবিধাজনকভাবে কেটে নিয়েছি এবং খুলে নিয়েছি। এখন জাস্ট এটার সাথে জয়েন্ট করব। নেগেটিভ এবং পজিটিভ ওয়্যার 2টা সুবিধাজনকভাবে এখানে ব্যাটারিটার সাথে সোল্ডার করে নিতে হবে। জয়েন্ট হয়ে যাওয়ার পরে কভার দিয়ে এগুলাকে ঢেকে দিতে হবে যাতে শর্ট সার্কিট না হয়। এখানে ব্যাটারি প্যাকটি পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন চেক করে দেখব যে প্রপারলি কাজ করছে কিনা। ব্যাটারি কানেক্টরটি কানেক্ট করার সাথে সাথেই বাল্বটি কিন্তু একটু জ্বলে উঠবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারি কানেক্টরটা কানেক্ট করার সাথে সাথেই লাইটটা একটু বাল্বটা জ্বলে উঠছে। তার মানে বাল্বটা প্রপারলি ঠিক আছে এবং ব্যাটারিও প্রপারলি কানেক্টেড হয়ে গেছে। এরপর ব্যাটারিটা বাল্বের ভিতরে যেভাবে ছিল ঠিক সেভাবে সেট করে দিব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে বাল্বটা রেডি হয়ে গেছে এবং আমি প্রপার এটা বাল্বটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন চেক করার পালা। এখন চেক করে দেখব যে এটা আসলে কাজ করছে কিনা।
এর জন্য প্রয়োজন হবে সেই একই সিস্টেমের। এখানে জাস্ট টার্মিনালটা শর্ট করে দিলেই কিন্তু বাল্বটা জ্বলে উঠছে, তার মানে বাল্বটা কিন্তু প্রপার রিপেয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে